Bande Guru Padadandam Bhakta Vinda Samannitam Sri Chaitanya Prabhum Bande Nitha Nanda Sahoditam Sri Nanda Nanda Nang Bande Radhika Charno Dayam Gopi Jano Samayuktam Binda Vanam Manohara Vancha Kalpataruva Shuki Pasindhi Vivacha Patitanam Pavune Bhavishnavibhyo Namo Namah Mukam Karoti Vachalam Pangum Langhaiti Girim Yat Kipatam Hangvande Paramananda Madhavam Brindavai Tulsidev Vaipiyavai Kesavasya Shnabhakti Pade Devi Sattvatvai Namo Namah Narayana Namaskritta Naranchaiva Narottamam Deving Sarasvating Vyasam Tato Yayo Mudir Sankirtane Krishna Kathopadeshe Gauriya Patrasya Prakasaneshe Sadhanurakta Guru Bhakti Yukto Bhakti Pramodakho Jagodvarunya Dheyam Sada Paribhavagnam Avishtaduham Tethas Vadam Siva Virinchanutam Saranyam Bhittatiham Panatapal Bhavaddiputam Bande Mahapurusate Charcharanarvindam Yat Pad Pallavanakachandamani Chataya Bispurita Kimapikabodhu Swadarshi Purnanuragara Sasagara Saramurti Saradhikami Kadalikipani Kurus Sri Krishna Chaitanya Prabhunitananda Siyadhaita Gadadhara Sivasadihi Gaura Bhakta Binda Sri Krishna Chaitanya Prabhunitananda Siyadhaita Gadadhara Sivasadihi Gaura Bhakta Binda Hare Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare Ajahn Lumbita Bhujau Kanuka Bodhatu Sankirtanai Kavitaru Kamala Yataksho Visham Baro Dijavaro Jugadharma Palo Bande Jagat Priyakaro Karuna Bhutaro Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Namami Gange Tav Pad Pankajam Sura Surair Bandito Dibharupam Bhuktin cha muktin cha dadasinityam Bhavan rupena sada naranam Ganga taranga ramaniya jata kalapam Gauri nirantara vibhushi tobam bhagam Narayano priyamananga madapuharam Varanasi Purapati Bhajavishanatham Vagi Sajasya Badane Lakshmir Jasya Vakshasi Jasthasthi Hide Sambhi Tvam Simramaham Vaji Hare Krishna Hare Krishna Krishna, Krishna, Hare Hare.
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare. Gurur Anugrahen Naiva Puman Purno Prasant. Gurur Anugrahen Naiva Puman Purno Prasant. Gauriya Goshtipati, Srisila Bhakti Siddhanta, Saraswati Goswami Thakur janichen, Sadguru Shishyake Potito Avasthaye Rekhe Dikhadan Korenna, Gauriya Goshtipati, Bhakti Siddhanta, Saraswati Goswami Thakur Bhopa janichen, Sadguru Kakhonoi Shishyake Potito Avasthaye Rekhe Diye, দীক্ষা দেন না সদ্গুরুর প্রথম কর্তব্য হলো বদ্ধজীবকে প্রথমেই তার পূর্ব কৃত যত কিছু পাপ সেই সমস্ত পাপকে নির্মূল করে তারপরে তাকে দীক্ষাদানের ব্যবস্থার কথা বলা আছে বাস্তবিক পক্ষে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ জানিয়েছেন সদ্গুরু শিষ্যকে অনুগ্রহ এবং নিগ্রহ দুই করতে পারে সদ্গুরুর পক্ষে সম্ভব শিষ্যকে কেবল অনুগ্রহ করবে নিগ্রহ করবে না তা হয় না যদি সময় এবং সুযোগ প্রয়োজন হয় তাহলে সদ্গুরু শিষ্যকে নিগ্রহ করতে পারেন কিন্তু সেই নিগ্রহটাকে এটাকেও একটা কৃপা বলা যায় সদ্গুরু যখন শিষ্যকে নিগ্রহ করেন সেটাকেও কৃপা বলা যায় কিন্তু বদ্ধজীবের বিচার শক্তিতে এইসব উদয় হয় না প্রভুপাদ প্রায়ই বলতেন গুরুতত্ত্বতে সম্পূর্ণরূপে সুপ্রতিষ্ঠিত না হলে শ্রীল প্রভুপাদ প্রায়ই বলতেন গুরুতত্ত্বতে সম্পূর্ণ সম্যকরূপে সুপ্রতিষ্ঠিত না হলে হরিভজন শুরুই হয় না যতক্ষণ পর্যন্ত জীব যিনি আশ্রয় গ্রহণ করেছেন তিনি যতক্ষণ পর্যন্ত গুরুতত্ত্বে সম্পূর্ণরূপে সম্যকরূপে সুপ্রতিষ্ঠিত না হতে পারেন ততক্ষণ পর্যন্ত তার হরিসেবায় অধিকার হয় না হরিভজন শুরুই হয় না এসব কথার আলোচনা প্রচুর হওয়া দরকার যে পরিস্থিতি আমাদের সম্মুখে উদয় হয়েছে এটা ভয়ঙ্কর পরিস্থিতি এই অবস্থায় গুরুতত্ত্বের সম্যক আলোচনা দীক্ষা কাকে বলে কখন দীক্ষা কিভাবে হতে পারে দীক্ষা নামক পদ্ধতির মানে কি এই সমস্ত কথা কোনো বদ্ধজীবের হৃদয়েতে উদয়িত হতে পারে না যতক্ষণ পর্যন্ত না গৌড়ীয়গণের গোষ্ঠীপতি প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুর এরা যতক্ষণ না বুঝিয়ে দেন ততক্ষণ এসব কথা আমাদের অনুভবের বিষয় হয় না শ্রীল প্রভুপাদ জানিয়েছেন যে দীক্ষা মানেই হলো দিব্যজ্ঞানের উদয় যে দীক্ষার পরেতে দিব্যজ্ঞানের কোনো উন্মেষ হলো না সেই দীক্ষাকে আদৌ দীক্ষা বলা যায় না যে দীক্ষার দ্বারা দিব্যজ্ঞানের কোনো উন্মেষ হলোই না অথচ বলছেন যে আমার ৪০ বছর দীক্ষা হয়ে গেছে এগুলোকে দীক্ষা বলা যায় না দীক্ষা মানেই হলো দিব্যজ্ঞানের উন্মেষ যতক্ষণ পর্যন্ত বাস্তবিক দীক্ষা না হয় ততক্ষণ পর্যন্ত শ্রীল প্রভুপাদ জানাচ্ছেন তার শ্রী বিগ্রহ সেবা এবং বিগ্রহ সংক্রান্ত যে প্রত্যক্ষ সেবা রন্ধন আদি কোনো কিছুতে তার বাস্তবিক অধিকার হয় না এগুলো আমরা মনে হচ্ছে নতুন শুনছি কারণ এগুলো আলোচনা হয় না বাস্তবিক পক্ষে বদ্ধজীব কখনোই গুরু পূজা করতে পারেন না বদ্ধজীবের পক্ষে গুরু পূজা একটা হাস্যাস্পদ বিষয় বদ্ধ অবস্থায় থেকে গুরু পূজা করে এসেছি এইসব কথাগুলো হাস্যাস্পদ কথা যে বস্তুটাকে আমি কখনো দেখতেই পাই না চোখে যে বস্তুটার বিষয়ে আমি কানে শুনলেও বুঝতে পারি না যে বস্তুটাকে আমি আমার বুদ্ধির দ্বারা বিচারের দ্বারা কোনোদিন অনুভবের মধ্যে আসতে পারি না সেই গুরুতত্ত্ব আর সেই গুরুদেবকে আমি পুজো করেছি আমি ব্যাস পূজায় অংশগ্রহণ করেছি পুষ্পাঞ্জলি দিয়েছি এইসব কথাগুলো সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত বদ্ধজীব বদ্ধ অবস্থায় থাকেন তার পক্ষে গুরু পূজা একটা অসম্ভব ব্যাপার যে বস্তুটাকে চোখেই দেখা যায় না
যে বস্তুটাকে অনুভব করা যায় না সে বস্তুটা আমি পূজা করেছি, এটা কী করে হতে পারে? এটা হয় না। সেই জন্য বদ্ধজীবের গুরু পূজা যদিও তারা করেন, তথাপি যারা জ্যেষ্ঠ বৈষ্ণবরা আছেন তাদের সেরকম অনুভব, তাদের আনুগত্যে আমাদের সেই গুরু পূজা অংশগ্রহণের বিধান আছে। এবং এই গুরু পূজার উপকরণ হিসাবে আমার অর্থবলেতে বাজার থেকে বড় বড় মালা নিয়ে এলাম, অনেক মিষ্টির ব্যবস্থা করলাম, খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম, এগুলো আমার গুরু পূজার উপকরণ হলো না। আমার গুরু পূজার উপকরণ, আমি বেশ কিছু পয়সা আছে, আমি মালা নিয়ে এলে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম, এটা আমার গুরু পূজার উপকরণ নয়, হয় না। বাস্তবিক পক্ষে গুরু পূজার উপকরণ হিসাবে গুরুদেবের যে সৌতবাণী, যাতে আমার স্নাত হওয়ার সুযোগ হয়েছিল কিন্তু দুর্ভাগ্যবশত আমি সেগুলো সেই বাণীতে স্নাত হতে পারিনি, অর্থাৎ গৌরবাণী নিত্যজগতের যে সৌতবাণী, সেই বাণী আজকে আমার গুরু পূজার উপকরণ হবে। সেই সৌতবাণীর দ্বারাই আমি গুরুচরণের পূজা করব, এইটি আরতি করব। প্রভুপাদ জানাচ্ছেন একজন সৎশিষ্যের হৃদয়েতে, প্রভুপাদ জানাচ্ছেন এক সৎশিষ্যের হৃদয়েতে গুরুপাদ পদ্মের পুজো এক বছর পরেতে আজকে উপস্থিত হয়েছে, এই কথাটা হয় না। প্রভুপাদ জানাচ্ছেন একজন সৎশিষ্যের হৃদয়েতে এরকম ভাবনা থাকে না যে এক বছর আগে গুরুদেবকে পুজো করেছিলাম, এক বছর পরে আবার তিথি উপস্থিত হয়েছে, অতএব গুরুদেবকে পুজো করতে হবে, এরকম ভাবনা সৎশিষ্যের থাকে না। সৎশিষ্যের হৃদয়ে সর্বদাই নিরন্তর গুরু পূজা চলতে থাকে, এসব কথা আপনাদের মাথায় আসবে না, কী কথা কীরকমভাবে বলা হচ্ছে, কেন বলা হচ্ছে, এইসব কথা অনুভবে আসবে না। একজন সৎশিষ্যের হৃদয়েতে গুরুদেবের পূজা, গুরুদেবের আরতি নিরন্তর চলছে, কোনো রকমভাবে সেখানে ছেদ নাই। গুরু পূজা ছেদ হয়ে গেল, আমি গুরুদেবের থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম, সেটাকে গুরু পূজার আমি গুরুসেবক হিসাবে দাবি করতে পারি না, এটা হয় না। বদ্ধজীবের পক্ষে যেটা বলতে গিয়ে বলছেন যে বদ্ধজীব বলছেন আজ আমার গুরুপাদ পদ্মের আবির্ভাব স্থিতি উপস্থিত হয়েছে, আজকে আমি তার চরণে পুষ্পাঞ্জলি দিতে চাই। প্রভুপাদ বলছেন আমার কত বড় সাহস যে আমি বলছি আমার গুরুপাদ পদ্ম, আমার গুরুপাদ পদ্ম বলবার আগে আমার বিবেকের সঙ্গে কথা বলা উচিত ছিল, এই গুরুচরণে কতটা আমি আত্মনিবেদন করেছি, কি পরিমাণে আমি আমার আত্মনিবেদন সিদ্ধ করেছি, এই সব কথাগুলো আমার বিবেকের সঙ্গে আগে আলোচিত হওয়া দরকার, নিজের বিবেককে প্রশ্ন করা দরকার যে তুই কতটা পরিমাণে গুরুচরণে আত্মসমর্পণ করেছিস, কী কী তোর জীবনের সমস্ত কিছু গুরুচরণে সমর্পণ করেছিস, জীবন যৌবন অর্থ করি বিদ্যা বৈভব কী কী দিয়েছ গুরুচরণে, যে আজকে তুমি আমার গুরুপাদ পদ্ম বলে দাবি করতে পারছ, এটা তো অধিষ্ঠতা। গুরুপাদ পদ্ম আমার গুরুপাদ পদ্ম এই কথা বলবার আগে আমাকে ভালো করে চিন্তা করা উচিত যে আমি কিভাবে এই কথাটা বললাম, এই কথাটা বলার আগে আমার লজ্জা হওয়া উচিত ছিল। জগতে সদ্গুরু অত্যন্ত সুদুর্লভ, বাজারে হাটে বাজারে সব জায়গায় সদ্গুরু পাওয়া যায় না। শিলা সচ্চিদানন্দ ভক্তিময় ঠাকুর জানাচ্ছেন, হে মহোদয়গণ, বহু দেশ গ্রাম বহু জায়গা বহু স্থান বহু দিন ধরে অন্বেষণ করে কাউর যদি কপাল ভালো থাকে তাহলে একজন সদ্গুরুর সঙ্গে তার দর্শন হতে পারে, দেখা হতে পারে। তার যদি কপাল ভালো হয় তাহলে বহু দেশ গ্রাম ঘুলে বহু সৌভাগ্যের ফলে এক সদ্গুরুর সন্ধান পেতে পারেন। আবার এমনও হতে পারে সেই সদ্গুরুর সন্ধান পাওয়ার পরেও সেই গুরুদেবকে আপনি চিনতে পারলেন না, ইনি সদ্গুরু। যে জায়গায় বৈভব বেশি, যেখানে বেশি মালা পড়ছে, আপনারা সেই জায়গায় দৌড়ে যাচ্ছেন। ভক্তিময় ঠাকুর বলছেন, হে মহোদয়গণ, আপনারা গুরুপ্রাপ্তির জন্য ব্যস্ত হবেন না, আপনারা গুরুপ্রাপ্তির জন্য ব্যস্ত হবেন না, অন্তরে সর্বদাই প্রার্থনা করুন বলদেবজী নিত্যানন্দের চরণে, সদ্গুরু প্রাপ্তির বাসনা নিবেদন করুন। ভেতরে যদি আপনাদের সত্যি অন্তঃকরণে বিশুদ্ধ ভাব থাকে যে আপনারা সত্যি সদ্গুরু পেতে চান, তাহলে সে দায়িত্ব নিত্যানন্দের, বলরাম আপনাদের সদ্গুরুর সন্ধান দিয়ে দেবেন। বাস্তবিক পক্ষে কথা হলো সদ্গুরু বহু দেশ গ্রাম ঘুরেও পাওয়া যায় না,
ভক্তিবিনোদ ঠাকুর জানাচ্ছেন আপনার গুরুচরণ, আপনারা গুরুচরণ লাভের ইচ্ছায় হুজুকে পড়ে, আপনারা গুরুচরণ লাভের ইচ্ছায় হুজুকে পড়ে কাউর কথায় পড়ে দুম করে গিয়ে একটা অসৎ ব্যক্তির চরণে আশ্রয় করে নিলেন, এরকম ধরনের ব্যাপারটা উচিত নয়। আপনারা যেখানে সেখানে নিজের আত্মনিবেদন করে নিজে সর্বনাশ ডেকে আনলেন, এটা উচিত ছিল না। বরঞ্চ যদি এই জন্মে আপনাদের সৌভাগ্য না হয় তাহলে জন্মে জন্মে অপেক্ষা করুন, কোনো জন্মে আপনার যদি প্রার্থনা সঠিক হয় নিষ্কপট হয় তাহলে আপনি অবশ্যই সদ্গুরুর সন্ধান পাবেন, এটা মিথ্যে নয়। কেলা বলদাউজি মহারাজ সর্বদাই আমাদেরকে অনুসন্ধান করছেন, কোন কোন জীব কি অবস্থায় যাচ্ছে, তারা কি চায়, বলদাউজি মহারাজের দায়িত্ব রয়েছে, তিনি সদ্গুরুর সন্ধান আমাদের দিয়ে আমাদেরকে বন্ধন মোচন করবার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। কিন্তু আমরা এসব কথা বুঝতে পারি না। বলদাউজি মহারাজ প্রতিজ্ঞা করেছেন নিত্যানন্দ, আমি এই সমস্ত বদ্ধজীবকে উদ্ধার করব, আমি কথা দিলাম, আমি কথা দিলাম এদের উদ্ধার করব, কিন্তু এরা যেন নিষ্কপট হয়, এরা যেন নিষ্কপট হয়, এরা যেন আমার কাছে সত্যি সত্যি অন্তর থেকে আসে। যে গাথাটা আলোচনা করতে গিয়ে অনেকবার আমি ভাগবতের এইসব শ্লোকগুলো আলোচনা করেছিলাম, যে শ্যাম স এষ ভগবান দয়েদ অনন্ত সর্বাত্মনা আশ্রিত পদম যদি নির্বলিকম তে দুস্তরাম অতিতরন্তি চ দেব মায়াম ন মমাহমিতি ধি স শিগাল ভক্ষে। এইসব কথার প্রচুর আলোচনা হয়েছে পূর্বে। এখানে বলছেন যে যে শ্যাম স এষ ভগবান দয়েদ অনন্ত, অনন্তদেব যদি কাউকে দয়া করবেন বলে মনে করেন, যে শ্যাম স এষ ভগবান দয়েদ অনন্ত, যাকে দয়া করে দেবেন, যার নিষ্কপট ভাব দেখে তিনি দয়া করে দেবেন, নিশ্চিত পরিমাণে তার ভেতরে যে বন্ধন অবস্থা ছিন্ন হয়ে যাবে, থাকতে পারে না। সেই জন্য বলছেন যে শ্যাম স এষ ভগবান দয়েদ অনন্ত সর্বাত্মনা আশ্রিত পদম যদি নির্বলিকম। এখানে দুটো শব্দ আছে, একটা হচ্ছে সর্বাত্মনা আশ্রিত পদম আর নির্বলিকম, দুটো শব্দ যদি বিচার করা যায় একটার সঙ্গে আরেকটার ইন্টারলিঙ্ক আছে। একটা হচ্ছে সর্বাত্মনা আশ্রিত পদম, আরেকটা নির্বলিকম, দুটো অর্থকে যদি বিচার করা যায় তাহলে দেখা যাবে এই শব্দটা নির্ভর করছে ওর ওপর, ওই শব্দটা নির্ভর করছে এর ওপর। কেন সর্বাত্মনা আশ্রিত পদম না হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না জীব সর্বাত্মনা আশ্রিত, সর্বাত্মনা আশ্রিত পদম সর্বান্তকরণে আশ্রিত, সর্বাত্মনা আশ্রিত এই কথার মানে হলো সর্বান্তকরণে আশ্রিত পদ যতক্ষণ না হতে পারে, আর নির্বলিকম, এই নির্বলিকম মানে হলো অলিক আর নির্বলিক, একটা হচ্ছে কপট একটা হচ্ছে নিষ্কপট, তাহলে দেখা যাচ্ছে দুটো শব্দের মধ্যে ইন্টারলিঙ্ক। এটা যদি অর্থ করা হয় ওটার অর্থ বেরিয়ে যাবে, যে সর্বাত্মনা আশ্রিত পদম সে নিশ্চিত পরিমাণে নির্বলিক নিষ্কপট, নাহলে হতেই পারে না। সেখানে বলছেন ভাগবতে যে শ্যাম স এষ ভগবান দয়েদ অনন্ত সর্বাত্মনা আশ্রিত পদম যদি নির্বলিকম তে দুস্তরাম অতিতরন্ত চ দেব মায়াম। তে মানে হচ্ছে তে জনাহা বহুবজন, সেই সব ব্যক্তিরা যারা গুরুচরণের নির্বলিক আত্মসমর্পণ করতে চাইছেন, তে দুস্তরাম অতিতরন্তি চ দেব মায়াম, দুস্তরা এ দেব মায়াকে কখনোই জয় করা যায় না, এ দেব মায়াকে আজ পর্যন্ত কেউ জয় করতে পারেননি। সেই জন্য ভগবান গীতাতে বলেছেন মামেব যে প্রপদ্যন্তে মায়াম এতাম তরন্তিতে, তারাই ভগবানের এই দুস্তরা মায়াকে দূরতিক্রমণীয়, এই মায়াকে অতিক্রম করতে পারেন তারাই, যারা একমাত্র সদ্গুরুচরণ আশ্রয় করেছেন নির্বলিকভাবে, তারা ছাড়া বাকি কাউরই ক্ষমতা হবে না। মম মায়া দূরত্বয়া মামেব যে প্রপদ্যন্তে মায়াম এতাম তরন্তি, এতাম মায়া তে জনহা তরন্তি, যে জনহা নির্বলিকভাবে গুরুচরণে আত্মনিবেদন করেছেন। গুরুচরণে আত্মনিবেদন মানেই আমরা ধরে নেব সদ্গুরুচরণে আত্মনিবেদন, কারণ গুরুতত্ত্ব বলতে গিয়ে বহুবার জানাচ্ছেন কোনো ভোটের দ্বারা কোনো নির্বাচনের দ্বারা সদ্গুরুকে নির্বাচন করা যায় না, কোনোদিন কোনো ভোটের দ্বারা কোনোদিন সদ্গুরু নির্বাচন হয় না, আচার্য নির্বাচন হয় না, আচার্য কোনোদিন আচার্য তত্ত্বকে ভোটের দ্বারা আমি নির্বাচন করতে পারবো না, কেন আচার্য তত্ত্ব হলো সবপ্রকাশ তত্ত্ব, যাকে আপনি আচার্য বলে স্বীকার করলেন না দেখা গেল তার মধ্যে আচার্য তো প্রকাশ পেয়েছে। গুরুপাদ পদ্মকে কে আচার্য করেছিল, তার হচ্ছে ভগবানের দ্বারা নির্বাচিত আচার্য,
সেই জন্য বহুপাত বলছেন কোনো ভোটের দ্বারা কাগজে কলমে লিখে কোনোদিন কাউকে আচার্য বানানো যায় না। বহুপাত এই জন্য জীবনে কাউকে যাওয়ার সময় আচার্য বানিয়ে যাননি। কী কারণে? কারণ হচ্ছে দুটো কারণ থাকতে পারে। একটা একটা হলো যারা তার চরণে আশ্রয় করেছেন তারা সবাই তাদের গুরুত্ব ছিল। আর একটা ব্যাপার হলো আমি যদি নির্বাচন করে যাই পরবর্তীকালে এই নিয়মটা থেকে যাবে, সবাই ইচ্ছা মতো আচার্য নির্বাচন করবে। বাস্তবিক পক্ষে এক সদ্গুরু ছাড়া কেউই জগতের মঙ্গল বিধান করতে পারে না। কোনো বদ্ধজীবকে যদি কোনো আচার্য পদে অধিষ্ঠিত করা হয় সেই জগতের সমূহ অমঙ্গল বিধান করবে। কোনো বদ্ধজীবকে যদি জগতের আচার্য পদে নির্বাচন করা হয় সে যতদিন বেঁচে থাকবে যত জীবকে আশ্রয় দেবে সেই সব জীব এবং সে নিজে অনন্তকালের জন্য নরকে যাবে। কেন? তাদের তত্ত্বজ্ঞান নেই, তাদের গুরুচরণে সদ্বুদ্ধি নেই। কেন? যেখানে ভাগবতে বলা আছে যে আচার্য মাং বিজানিয়াত না বা মান্যেত কহিচিত, আচার্য মাং বিজানিয়াত না বা মান্যেত কহিচিত ন মর্তবুদ্ধা আসুয়েত সর্বদেব ময় গুরু। গুরুকে যদি মনে করা হয় উনি পড়াশোনা বেশি জানেন না, আমি বেশি বুঝদার, তাহলে সেখানে সেখানেই শেষ হয়ে গেল। সে অধঃপতিত জীব নরকে অবশ্যই যাবে। কেন? শাস্ত্র বিচার করে জানাচ্ছেন যে যে ব্যক্তি সৌত পন্থায় অবস্থিত নয় সেই যদি মুখস্থ করে কোনো হরিকথা বলে তার দ্বারা জগতের মঙ্গল তো হবেই না। কারণ তার আচরণে যে হরিকথাগুলো সে বলছে তার আচরণেতে নেই, যে হরিকথাগুলো সে বলছে তার নিজের আচরণে নেই। আর শাস্ত্র বলছেন যে অপরীক্ষ উপদেষ্টম যত জগন্নাশায় তদ্ভাবে, শাস্ত্র বলছেন যে অপরীক্ষ উপদেষ্টম যত, যে উপদেশগুলো নিজের জীবনে প্রয়োগ করে দেখেনি, যে উপদেশগুলো নিজের জীবনে পালন করে দেখেনি অথচ উপদেশ করছে, সেই উপদেশ দ্বারা জগতের সর্বনাশ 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 হবে। এই বলছেন অপরীক্ষ উপদেষ্টম যত, অপরীক্ষ উপদেষ্টম যত, পরকে উপদেশের জন্য যে শাস্ত্রগুলো বলা হবে তাতে সর্বনাশ উপস্থিত হবে। আর শাস্ত্র আমাদেরকে জানিয়েছেন যে ব্যক্তি ন্যায়রহিতম অন্যায়েন শৃণতি তৌ উভৌ ব্রজতঃ নিরয়ম কালম অক্ষয়ম। যে ব্যক্তি মুখস্থ করা কথা বলবে নিজের জীবনে পালন করে নাই, যে জীবিত কোনো হরিকথার সঙ্গে তার জীবনের কোনো সম্বন্ধ নাই, খালি বলতে পারে বক্তৃতা, সেরকম উপদেশের দ্বারা শাস্ত্র বলছেন যে ব্যক্তি ন্যায়রহিতম অন্যায়েন শৃণতিজ তৌ উভৌ, যে ব্যক্তি ন্যায় অন্যায়ভাবে কথা বলছেন সিদ্ধান্ত বলছেন আর যেসব ব্যক্তিরা তার ওইসব সিদ্ধান্ত শুনছেন, যেসব ব্যক্তি সিদ্ধান্ত বিরুদ্ধ কথা বলছেন নিজের প্রতিষ্ঠার জন্য টাকার জন্য, সেই সব ব্যক্তি যখন কথা বলছেন সেই সব কথা যারা শুনছেন তারা দুজনেই, তারা উভয় গুরু এবং শিষ্য দুজনেই অনন্তকালের জন্য নরকে যাবে। সেই জন্য শাস্ত্র বলছেন যো বক্তি, বক্তি মানে বলছেন, যো বক্তি ব্যক্তি নয়, যো বক্তি অন্যায়েন শৃণতিজ, যো বক্তি অন্যায়েন শৃণতিজ, যে অন্যায়ভাবে বলছেন যে অন্যায়ভাবে শুনছেন তারা দুজনেই অনন্তকালের জন্য নরকে চলে যাবে, তাদের কিছু করার নেই। আর যে শ্লোক আমি ভাগবত থেকে একটু আগে বললাম সেটাতে বলা হচ্ছে ভগবান বলছেন আচার্য কোনো মানুষ নয়, কোন একটা বুড়ো মানুষ বসে রয়েছে ওখানে সিনিয়র আচার্য তা নয়। সেখানে বলছেন ভগবান বলছেন আচার্য মাং বিজানিয়াত, আমাকেই আচার্য বলে জানবে, আমাকে জানবে, আমি আচার্য, তুমি দেখছো তুমি ভক্তিপুরী গোস্বামী মহারাজ রূপে এসছে, জেনে রাখবে আমি সেই রূপ ধারণ করে এসেছি জগৎবাসীকে বাঁচাবার জন্য। সেই জন্য ভাগবত বলছেন সাবধান করে আচার্য মাং বিজানিয়াত, আচার্য মাং বিজানিয়াত, বিজানিয়াত মানে হচ্ছে বিধিলিঙ্গ। গুরুমাহ বলতেন বিধিলিঙ্গ মানে করতেই হবে, বিধিলিঙ্গ মানে হলো সংস্কৃততে বাংলাতে বিধিলিঙ্গ মানে ইটস এ মাস্ট, এটা পালন করতেই হবে। সেই জন্য বলছেন আচার্য মান বিজানিয়াত, বিজানিয়াত মানে হচ্ছে একে মানতেই হবে, পালন করতেই হবে, অন্যথা তোমাকে প্রায়শ্চিত্ত করতে হবে, ক্ষতি হয়ে যাবে তোমার। এই জন্য বলছেন আচার্য মাম বিজানিয়াত, আমাকেই আচার্য রূপে জানবে, আচার্য মাং বিজানিয়াত না বা মান্যেত কহিচিত, কখনো আচার্যকে অপমান করো না, তাকে জীবনে দুঃখ দিও না, না বা মান্যেত কহিচিত
ন মর্তবুদ্ধ অসুয়েত, তাকে মর্তবুদ্ধি করে একটা একটা 90 বছরের বুড়ো মানুষ বসে রয়েছে, এ আমার থেকে কম পড়াশোনা জানে, এটা গুরুদর্শন হলো না, এটাকে গুরুদর্শন বলে না। তিনি বসে রয়েছেন, তিনি যে কত বড় ভজন করেছেন ভগবানের নিজজন, এইগুলো আমরা মূর্খ বুঝতে পারি না। এই জন্য ভগবান সাবধান করে ভাগবত বলছেন, উদ্ধব আচার্য মাম বিজানিয়ার নাব মন্যেত করিজিত, কখনো আচার্যকে অবমাননা করবে না, তার সঙ্গে ঈর্ষা করবে না। নাব মন্যেত করিচিত ন মর্তবুদ্ধ অসুয়েত, তার সঙ্গে হিংসা মাশ্চর্য করবে না, কম্পিটিশন করবে না, এটা নিষেধ করে দিয়েছেন ভগ না মর্তবুদ্ধ অসুয়েত সর্বদেবময় গুরু, গুরুর মধ্যে সর্বদেব অধিষ্ঠিত থাকেন। শুধু তাই নয়, ভগবান যে আমি নিজে গুরু, আমি গুরুরূপে নিজেই আসি, এগুলো বদ্ধ অবস্থা অনুভবের বিষয় হয় না। বলরাজি মহারাজের যে শ্লোক আমি বলতে গিয়ে বলেছিলাম, যে শাম স এষ ভগবান দয় এ দয় এদ অনন্ত, অনন্তদেব মানে হচ্ছে বলরাজি মহারাজ, অনন্তদেব মানে হচ্ছে বলরাজি মহারাজ, তিনি যার উপর সন্তুষ্ট হয়ে কৃপা করে দেবেন তার নিশ্চিত পরিমাণে জানবেন সংসার বন্ধন ছিন্ন হয়ে যাবে। এই জন্য বলছেন, যে শাম স এষ ভগবান দয় এদ অনন্ত সর্বাত্মনাশ্রিত বদম যদি নির্বলিকম, এই কথা বলা হচ্ছে। তাদের কি হয়, তে দুস্তরাম অতিতরন্ত দেব মায়াম, তারা এই যে দেব মায়া, যে মায়া থেকে কেউই পার পার পাবে না, পার পেতে পারে না, সেই দেব মায়াকে সে অনায়াসে পার হয়ে যাবে, সেই মায়াকে সে অনায়াসে পার হয়ে যেতে পারবে নিত্যানন্দ বলরামের কৃপাতে। সেই জন্য বলছেন যে সেখানে বলছেন, যে শামস এইসব ভগবান দয় এদ অনন্ত সর্বাত্মনা আশ্রিত পদম যদি নির্বলিকম তে দুস্তরাম অতি তরন্ত যদেব মায়াম ন মমাহমিতি স শিগাল ভক্ষে। এই যে শিয়াল কুকুরের যে শরীরকে শিয়াল কুকুর খেয়ে নেয়, একটু বাইরে গিয়ে দাঁড়ায় রাত্রিবেলা যদি সাহস থাকে দাঁড়িয়ে দাঁড়ান, রাত্রিবেলা থেকে শিয়াল কুকুর আপনার শরীরকে সাবার করে দেবে। এই এখানে হয়েছিল 15 বছর আগে, একটা মাতাল এখানে পড়ে রয়েছিল গোদরুমে গাছের তলায়, লোকরা বলে বাড়ি যা রাত হয়ে গেছে, বলো না আমাকে ছেড়ে দে, সব বিরক্ত থাকলো রাত্রিবেলা, এবার শিয়াল এসে সমস্ত শিয়ালকে খেয়ে নিল, সমস্ত শিয়াল সকালবেলা দেখে ওর হাড় কখান আর কাপড়গুলো পড়ে রয়েছে, শিয়াল খেয়ে নিয়েছে। সেই জন্য বলছেন সেখানে ভগবান জানাচ্ছেন ভাগবতে যে কি বলছেন, যে শামস এইস ভগবান দয় এদ অনন্ত সর্বাত্মনাশ্রিত পদম যদি নির্বলিকম তে দুস্তরম অতিতরঞ্চিত দেব মায়াম, দেবমায়াকে কে পার হয়ে যেতে পারে না, দেবমায়াকে কেউ পার হয়ে যেতে পারে না, অসম্ভব। তে দুস্তরান্তি দেব মায়াম ন মমাহমিতি স শিগাল ভক্ষে, আমি আমার এই বুদ্ধি তার আর থাকে না, আমি আমার এই যে বিচার তার আর থাকবে না, ন মমাহমিতি বিচার স শিগাল ভক্ষে, স শিগাল ভক্ষে মানে হলো শিয়াল কুকুরের ভক্ষ, এই যে শরীর রক্ত মাংসে যে যখন তখন শিয়াল কুকুর খেয়ে নেবে, এই শরীরের প্রতি তার কখনো মায়া থাকবে না, সে সর্বাত্মনা আশ্রিত বদম যে হতে পেরেছে। বলরাজি মহারাজের হাতেতে একটা হল থাকে, একটা মুসল থাকে, সবাই লক্ষ্য করেছেন বলরাজি মহারাজের হাতেতে একটা মুসল একটা হল থাকে, এই হলটা হলো কিসের জন্য, বলছে ক্ষেত্রকর্ষণের জন্য, যে ক্ষেত আছে ক্ষেতকে চাষ করার জন্য আমরা হলটাকে ব্যবহার করি, যেটাতে ক্ষেত্র চাষ করা হয়। বলরাজি মহারাজ কোন ক্ষেত্রকে চাষ করেন, তিনি চাষের কাজ করেন, বলরাজি মহারাজ সবচেয়ে বড় চাষের কাজ করেন, সেটা জীবের হৃদয়, যে বদ্ধজীবের হৃদয় আছে যেটা ফার্টাইল নয়, উর্বর নয়, আমাদের কারোর হৃদয় উর্বর নয়, বদ্ধজীবের হৃদয় উর্বর নয়, উর্বর মানে ভক্তির অনুকূল নয়, সেই হৃদয়গুলোকে বলরাজি মহারাজ তার হলের দ্বারা কর্ষণ করেন, তার জন্য তার নাম হলো সংকর্ষণ। সংকর্ষণ কথার মানে হলো তাকে দেবকীর গর্ভ থেকে কর্ষণ করে নিয়ে গেছিল, দেবকীর গর্ভ থেকে আকর্ষণ করে নিয়ে গেছিল রোহিণীর গর্ভে, এই জন্য একটা নাম তার সংকর্ষণ, আরেকটা নাম মানে গিয়ে সম্যক রূপে যিনি কর্ষণ করেন জীবের হৃদয় এবং উর্বর করেন হরিভক্তির জন্য, তাকে হরিসেবায় লাগাতে পারেন, তার নাম হলো সংকর্ষণ, বোঝা গেল।
তাহলে শঙ্কর্ষণ মানে হলো তিনি যে হল আর মুসল আছে এর দ্বারা তিনি বদ্ধজীবীর হৃদয়কে কর্ষণ করেন, চাষ করেন। চাষ করার পরেতে যখন তিনি সদ্গুরু তোমার জীবনে পাঠিয়ে দেন, সেই সময় সদ্গুরু যে মন্ত্র দেন সেই মন্ত্রটাকে বীজ বলা হয়, সেই মন্ত্র বীজ বলা হয়। এবং বল্লভজী মহারাজ তোমার আনুগত্যের দ্বারা কর্ষণ করে দেবে, তারপর তুমি মন্ত্রটাকে গুরুদেবের থেকে নিয়ে সেই বীজ শ্রদ্ধার সঙ্গে তুমি বপন করেছো নিজের জীবেতে হৃদয়েতে, হৃদয় ক্ষেত্রে। এবার শোভন কীর্তন জলে করে সেচন, এবার তোমার নিত্য কাজ হলো শোভন কীর্তন করো, গুরুদেবের বাণী গুরুদেবের আচরণ সব কিছু তুমি শোভন কীর্তন সৌতমানের কীর্তন করতে থাকো। এর দ্বারা কি হবে, শোভন কীর্তন জলে করে এসেছন, তারপর কি হবে, তারপরে সেখানে উপজিয়া বারে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, তদুপরি গোলক বৃন্দাবন কৃষ্ণচরণ কল্পবৃক্ষে করে, আর সেখানে বীজ থেকে অঙ্কুর হবে, অঙ্কুর মানে ভক্তি শ্রদ্ধা, আদৌ শ্রদ্ধা, আদৌ শ্রদ্ধা যদি না হয়, শ্রদ্ধা কখন হয়, বলে যখন জীবের জড়সংসারের ভোগে বিরতি আসে, তেতো হয়েছে জড়সংসারে এই ভেলগিবাজি দেখে চাটনি খেয়ে তেতো হয়েছে, যদি তেতো না হয় তাহলে গুরুচরণ আশ্রয় হবে না। প্রথমে নিজের অনুভবে আসবে, আমার গুরুচরণ আশ্রয় দেওয়া দরকার, চল ওখানে একটা গুরু আছে অনেক লোক আশ্রয় নেয়, চল চল চল, চলে গেল। ওরমভাবে গুরুচরণ আশ্রয় হয় না, ওরকমভাবে গুরুচরণ আশ্রয় হয় না, হুজুকে পরে গুরুচরণ আশ্রয় হয় না, গুরুচরণ আশ্রয় ওভাবে হয় না। সেখানে বলছেন গুরুচরণ একমাত্র হয় যখন আমার সংসারের এই ভোগ সংসারের চাটনি এটা খাওয়ার পর আমার ভালো লাগছে না, তখন এর অল্টারনেটিভ কী আছে, এর কোনো রাস্তা আছে, কেন আমি তো কদিন পরে মরে যাব, আমি যদি দেহত্যাগ করি, যদি মৃত্যু আমার জীবনে অবধারিত বিষয় হয় এবং আমি যখন জানি না আমি কখন মৃত্যুকোলে ঢলে পড়ব, তখন আমার খেলা সাজে না, যখন আমি জানি না আমার কখন মৃত্যু হবে, মৃত্যু আসবেই, কারণ মৃত্যুর কোনো সমাধান নাই এই জড় জগতে, এই মর্ত জগতে, এই মর্ত জগতে মৃত্যুর কোনো সমাধান আজ পর্যন্ত হয়নি, মৃত্যুর সঙ্গে কোনো সমাধান হয়নি, মৃত্যু হতেই হবে। যখন মানুষের এই জড় জগতের ভোগ এইসব দেখে তারপর একটু বিরতি আসে, আর এগুলো দিয়ে কী করবো, আমি তো দুদিন পরে যাব, এখন কেউ একজন আছেন যিনি আমাকে সৎপথ দেখাবেন বাঁচাবেন, এরকম অনুভব না হওয়া পর্যন্ত, এরকম অনুভব না হওয়া পর্যন্ত যে ধরনের গুরুচরণ আশ্রয় হয় সেগুলো আদৌ গুরুচরণ আশ্রয় নয়, এগুলোকে গুরুচরণ আশ্রয় বলা হয় না, এগুলো নিষেধ। সেখানে বলা হয়েছে রূপগোস্বামীপাদ রসামৃত সিন্ধুতে বলছেন আদৌ সদ্যা ততহ, হ্যাঁ সাধুসঙ্গ হয় পরে, আদৌ সদ্যা ততহ সাধুসঙ্গ এইসব বিচারগুলো বলছেন। আবার রূপগোস্বামীপাদ জানাচ্ছেন রসামৃত সিন্ধুতে যে আদৌ গুরু পদাশ্রয় তসমাত কৃষ্ণ দীক্ষাদি শিক্ষণম, তোমার গুরুচরণ কোনো এক মহাপুরুষের চরণ দর্শন করে তোমার জীবনে একটা উদ্বেল ভাব আসবে, কোনো মহাপুরুষের জীবন দর্শন করার পর তুই পাগল হয়ে যাবে, এই মহাপুরুষকে আমার জীবনে চাই, প্রথমে তোমার আকাঙ্ক্ষা হবে, প্রথমে লোকে বললো চল ওখানে একটা গুরু আছে, ওরম নয়। রূপগোস্বামীপাদ বলছেন আদৌ গুরু পদাশ্রয়, তুমি এনাকে দেখার পর তোমার জীবনটাকে তার চরণে বিক্রি করার ইচ্ছে হলো, এগুলো আমি আসল কথা বলছি, একটাও কোনো ভেজাল কথা নয়, বাস্তবিক এগুলো শাস্ত্রের বিচার, যে যতক্ষণ পর্যন্ত আমার হৃদয়ে কোনো মহাপুরুষকে দর্শন করার পর তার চরণে আমার এই মস্তিষ্কটা, আমার এই মস্তিষ্কটাকে বিক্রয় করতে না পারব, ততক্ষণ পর্যন্ত আমার ভজন হবে না, আমি কোনো দিন এই জগৎ থেকে পার হয়ে যেতে পারবো না। আমি যদি ভগবত প্রাপ্তি হতে চাই তাহলে আমার এই মাথাটাকে, আমার এই মাথাটাকে কোনো মহাপুরুষের চরণে বিক্রি করতে হবে, পারবো বিক্রি করতে, কোনো দিন পারবে না, এত অভিমান ভেতরে রয়েছে, এত রাজনীতি রয়েছে, এত কুটিলতা রয়েছে, যে কোন জীবনে আমি পারবো, যতক্ষণ যদি ভগবত প্রাপ্তি হতে চাও তাহলে কোনো মহাপুরুষের চরণে নিজের এই মাথাটাকে বিক্রি করে দাও, সম্পূর্ণরূপে বিক্রি। নির্বলিকায় যে একটু আগে কথা আলোচনা করছিলাম, এই আলোচনা করছিলেন নির্বলিকাম সর্বাত্মন আশ্রিতপদম, যদি নির্বলিকাম তার চরণে মাথাটাকে বিক্রি করে দাও তাহলে হবে না। সদ্গুরু চরণ আশ্রয়ের সময় হলো যখন জীব এই সংসারের এইসব অনিত্য বিষয়গুলো দেখে
এবং আমিও চিরকাল থাকবো না, কিছুদিন পরে চলে যাব, তাহলে আমার এই যে অনিত্য জগতে তাহলে আমার কোনো সমাধান নেই। তাহলে তখন সে অন্বেষণ করে, কোথা থেকে আমি পাবো, ভগবান আমাকে জুটিয়ে দাও, কোনো সদ্গুরু আমার জগতে সদ্গুরু পাওয়া যায় না। প্রভুপাদ বলছেন সদ্গুরু এই জগতে সুদুর্লভ, দুর্লভ নয় সুদুর্লভ। যদিও বা সদ্গুরু দু একজন পাওয়া যায়, সৎশিষ্য তো একেবারেই নেই। আমার কথা না শাস্ত্রের কথা, বলছে সদ্গুরু তো পাওয়াই যায় না, দুর্লভ সদ্গুরুর দেবী শিষ্য সন্তাপ হারক দুর্লভ। আর সেরকম ধরনের শিষ্য তো আরও নেই, যদিও বা দু একজন গুরু পাওয়া যায় পৃথিবীতে থাকবে নিশ্চয়ই, কিন্তু শিষ্য পাওয়া যাবে না যে নিজের জীবনটাকে বিক্রি করেছে সদ্গুরুর চরণে, এরকম ধরনের পাওয়া যায় না। সেখানে আলোচনা করতে গিয়ে বলছেন এখানে দীক্ষা কখন নেওয়ার সময় হয়, আমরা হুজুকে পরে দীক্ষা নিই, চল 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 তুই দীক্ষা নিয়ে আসি, দীক্ষা একটা মজার ব্যাপার। দীক্ষা তখন নেওয়া হয় যখন এই সংসার তেতো হয়ে যাবে, যখন বোঝা যাবে জীবন অনিত্য, আমাকে কে বাঁচাবে, আমাকে তো বাঁচাবার কেউ নাই। তখন সে অন্বেষণ করতে করতে বলদাবজি মহারাজ নিত্যানন্দের কৃপায় যখন সে কোনো একটা মহাপুরুষের সন্ধান পায়, তখন দেখার সঙ্গে সঙ্গে নিজের আত্মনিবেদন করে দেয়। দীক্ষা এখনও হয়নি, দেখার সঙ্গে সঙ্গে বললো হ্যাঁ এই হচ্ছে গুরু, এই চরণে আমি নিজের জীবন দিয়ে দিলাম। বোঝা গেল? যেমন পূর্বে রামায়ণ মহাভারত পুরাণ ইত্যাদি আলোচনা করলে দেখা যাবে, যত পূর্বের দিনে রাজকন্যাগণের বিয়ে হতো, কোনো কাউর বিয়ে হতো, বিয়ের আগে তারা তাদের জীবনকে কোনো একজনের চরণে নিবেদন করে দিত। যেমন সীতাদেবী, সীতাদেবী দেখছে, দেখে রামচন্দ্রকে দেখে এই নিয়ে আমার স্বামী, স্বয়ংবর সভা হতো, দ্রৌপদীরও স্বয়ংবর সভা হয়েছিল। শুধু তাই নয়, ভাগবত বিচার আছে যে কর্দম, ভাগবত বিচার আছে কর্দম ঋষির চরণে দেবাহুতি নিজের আত্মনিবেদন করে দিয়েছেন, কেউ জানে না। দেবাহুতি অর্থাৎ দেবাহুতি মানে মনুপুত্রী, দেবাহুতি মানে মনুপুত্রী কপিল দেবের জননী। দেবাহুতি নিজের জীবনটাকে কর্দম ঋষির চরণে দিয়ে দিয়েছে, এখনও বিয়ে হয়নি। সেই কথা জানতে পারলেন মনু মহারাজ। মনু মহারাজ যখন জানতে পারলেন, বলে তো ভালো কথা, এই তো বিশ্ববিখ্যাত একজন ঋষি, তার চরণে তুমি তোমার আত্মনিয়োগ, চলো আমার সঙ্গে চলো। কি করে হলো? না, নারদজি মহারাজের থেকে দিনের পর দিন মনুপুত্রী দেবাহুতি কর্দম ঋষির মহিমা শুনেছিল, কি সুন্দর দেখতে, কি বিশাল মহিমা, কি তেজস্বী পুরুষ ভজন করেন। তখন মনে মনে তিনি আত্মনিবেদন করে দিয়েছিলেন, এই আমার স্বামী হবে। তাতে কি হলো, মনু মহারাজ তার স্ত্রী শতরূপকে নিয়ে বিমানে করে কোথায় গেলেন, যেখানে কর্দম ঋষি ভজন করছেন, সেখানে গিয়ে বিমান থেকে নামলেন, সাষ্টাঙ্গ দণ্ডবোধ করলেন এবং বললেন হে ঋষিবর, আমার এই কন্যা, আদরের কন্যা, তিনি দেবর্ষি নারদের থেকে আপনার মহিমা শ্রবণ করে আপনার চরণে আত্মনিবেদন করে দিয়েছে, আপনি যদি একে গ্রহণ না করেন এই জীবন শেষ হয়ে যাবে। এদিকে ভগবান কর্দম ঋষিকে আগেই বলে দিয়েছেন, আদেশ করেছেন, স্বপ্নাদেশ, আমি তোমার কাছে মনুপুত্রীকে পাঠিয়ে দেবো, তুমি তাকে গ্রহণ করবে। কেন? কর্দম ঋষি প্রজাপতির কাজ করবে বংশবিস্তারে, আমি তোমার কাছে পাঠিয়ে দেবো পরশুদিন তোমার কাছে মনুজি মহারাজ তোমার কাছে নিজের কন্যাকে নিয়ে আসবে, তুমি তাকে সেই কন্যাকে প্রত্যাখ্যান করবে না, গ্রহণ করবে। এইসব উদাহরণের মাধ্যমে আমি কি বলতে চাই, যে কোনো বাস্তবিক কন্যা কুমারী যখন কোনো মহান ব্যক্তিকে দেখতে পান, তার তেজ বীর্য, যেমন রুক্মিণী বারবার চিঠি লিখছেন, আমি তোমার চরণে কিছু নিবেদন করেছি, কেউ যেন শিশুপাল যেন আমাকে না পায়, শিশুপাল যেন না আমাকে নিয়ে যায়, আমার ভাই শিশুপালের সঙ্গে আমার বিয়ে, কি করে হলো? তাহলে সমস্ত শাস্ত্রে বিচার করে দেখা যাচ্ছে, প্রথমে কোনো কন্যা তার নিজের আত্মনিবেদন করে দেয়, তারপরে বিবাহ হয়, বিবাহ কিন্তু আগে নয়, বিবাহ পরে হয়। সেরকম দীক্ষার নিয়ম হলো, তুমি কোনো মহাপুরুষকে দেখবে, প্রথমে তোমার জগতের যা কিছু আনন্দ এটা মিটে গেছে আর ভালো লাগছে না, জগতের অনিত্য বিষয়, তোমার শরীর অনিত্য, এগুলো দেখার পর যখন যে নির্ভেদ,
তোমার যখন নির্বেদ উপস্থিত হয় সেই সময় তুমি এক মহাপুরুষের অন্বেষণ করছো, কোথায় ভগবান সেই মহাপুরুষকে পাবো, আমার জীবনও তাই হয়েছিল, কোথায় পাবো বললা বললাও আমি তো জানি না কোথায় পাবো। বৃন্দাবনেতে সব ভক্তের সঙ্গে গিয়ে দর্শন করতে করতে কোনো একটা বইয়ের দামোদর মন্দিরের সামনে কোনো একটা বইয়ের দোকানে ঢুকে পড়েছি। আমার নিয়ম ছিল কোনো বই দেখলেই আমার ভাল লাগে, বইয়ের দোকানে ঢুকে বই খুঁজতে খুঁজতে একটা ম্যাগাজিন নিয়ে একটা পত্রিকা নিয়ে প্রথম পাতাটা উল্টাবার সঙ্গে সঙ্গে দেখলাম গুরুপাদ এই গুরুদেব পেয়ে গেছি। মন থেকে কে বলে দিল এই তোর গুরুদেব পেয়ে গেছি, খালি ফটো দেখেছি, আমি জানি না তিনি বেঁচে আছেন কি না, কিছুই জানি না, আমি তখনও জানি না ইনি বেঁচে আছেন কিনা, অনেক বৃদ্ধ। ফটোতে দেখার সঙ্গে সঙ্গে ওরে এম গুরুদেব পেয়ে গেছি যাকে খুঁজছিলাম, কেন অনুভবে এসেছিল আমার গুরুপাদ অনেক বৃদ্ধ বিরাট তত্ত্বজ্ঞানী বিরাট মহাপুরুষ, তাই হলো। কাজেগুলো সত্য করেন বল্লাজি মহারাজ করবেন, যদি নির্বলিক হয় যদি তুমি কাঁদতে পারো সদ্গুরুর জন্য তাহলে তোমার জীবনে সদ্গুরু হবে, তাহলে তুমি অসৎগুরুই প্রাপ্ত হবে, নাটক করবে সারা জীবন কোনো লাভ হবে না। সেখানে বলছেন তাহলে যখন নির্বেদ উপস্থিত হবে তখন সে সদ্গুরু অন্বেষণ করবে, আর যদি লোকের কথা হুজুকে সদ্গুরু গ্রহণ করলো তাহলে হবে না। সেই জন্য সদ্গুরু জীবনে সুদুর্লভ, সদ্গুরু পাওয়া যায় না। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যে শ্লোক দিয়ে আমি প্রথমে শুরু করেছিলাম না, গুরুর অনুগ্রহের নৈব অপমান পূর্ণ প্রশান্ত, জীবনে পার হওয়ার কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই, তিন সত্য, এক হচ্ছে সদ্গুরুর কৃপা। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ তার বন্ধু শ্রীরামাকে বলছেন সেখানে দ্বারকায় যে বন্ধু একমাত্র সদ্গুরুর অনুগ্রহে, সদ্গুরুর অনুগ্রহের নৈব অপমান পূর্ণ প্রশান্ত হয়, একমাত্র পূর্ণ প্রশান্তি কোনো ব্যক্তির জীবনে আসতে পারে সেই যদি বাস্তবিক সদ্গুরুর কৃপা লাভ করে। প্রশান্তি মানে আমি শান্তি বলি নে, শান্তি বলি নে, শান্তি হচ্ছে জড়জগতের লোকের শান্তি, আমরা বলছি প্রশান্তি। প্রশান্তি আর শান্তির মধ্যে পার্থক্য কী? শান্তি মানে জড়জগতের লোক চাইবে আমি শান্তি চাই, কিন্তু বৈষ্ণব কখনো শান্তি চাইবে না, বৈষ্ণব চাইবে প্রশান্তি। প্রশান্তি কী করে হয়? একমাত্র গুরুসেবার দ্বারা, প্রশান্ত গুরুসেবা ছাড়া হয় না। প্রশান্তি মানে কী হলো? কোনো কামনা বাসনা কোনো কিছু থাকবে না, যেটা চৈতন্য চৈতন্যতে বলা আছে কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। চৈতন্য চৈতন্যতে যে কথাটা বলা আছে কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব, দ্যাট ইজ ওয়াই, এই কারণে কৃষ্ণ ভক্ত নিষ্কাম, তার ভেতরে কোনো কামনা বাসনা নাই, কোনো গন্ধ নেই, কামনা বাসনার গন্ধ পর্যন্ত নেই, সেই জন্য সে নিষ্কাম, সেই জন্য সে শান্ত। এই শান্ত কখন হয়? একমাত্র গুরুসেবা, অন্য কোনো উপায়ে শান্তি প্রশান্তি লাভ করতে পারবে না। সেই জন্য বলছেন শাস্ত্রে বলছেন একমাত্র সদ্গুরুর অনুগ্রহের নৈব অপমান পূর্ণ প্রশান্ত, পূর্ণরূপে প্রশান্তি লাভ করবে এটা একমাত্র সদ্গুরুর সেবার দ্বারা। এই জন্য সকালবেলা আলোচনা করছিলাম আড়াই ঘন্টা, কম আড়াই তিন ঘন্টা, সেখানে প্রথমেই আলোচনা করা হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে, ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন, এই শ্রীরামকে বলছেন, শ্রীরামা বিপ্রকে, শ্রীরাম শ্রীরামা বিপ্র বলছেন দেখো নাহম ইজা প্রজাতিভ্যাম তপস উপসমেন বা তুষ্যম সর্বভূতাত্মা গুরুস্বয়া যথা, হে বন্ধু আমি গুরু সেবার দ্বারা যতটা সন্তুষ্ট হই ততটা তুমি পূজা করো, বা নাহম ইজা না না আহম ইজা প্রজাতিভ্যাম তপস উপসমেন বা তুমি তপস্যা করো, উপবাস করো, যা খুশি করো, তুমি তোমার ইচ্ছা তুমি করো, তুমি ভেলকিবাজি দেখাও, কিন্তু কখনোই তুমি প্রশান্তি অবস্থা লাভ করতে পারবে না। কৃষ্ণ বলছেন একমাত্র আমি সদ্গুরুর সেবার দ্বারা সন্তুষ্ট হই, কেউ আমাকে সন্তুষ্ট করতে পারবে না, কারণ সদ্গুরু সেবা মানেই হলো আমার সেবা। লোকে এইসব বোঝে না, প্রভুপাদ বলছেন দীক্ষা গ্রহণের পর গুরুদেবকে ফেলে দিয়ে চলে গেল, বললো আমার দীক্ষা হয়ে গেছে, মূর্খের দল। প্রভুপাদ বলছেন দীক্ষা হওয়ার পর গুরুদেবকে ছেড়ে দিয়ে চলে গেল, দীক্ষা ওভাবে হয় না, দীক্ষা হচ্ছে লম্বা পদ্ধতি, সমগ্র জীবনে তোমার দীক্ষার পদ্ধতি চলবে। সদ্গুরুর জীবনে যদি আশ্রয় করে থাকো সদ্গুরুর চরণ, তোমার দীক্ষা সমগ্র জীবন ধরে চলবে। কি দীক্ষা মানে? কি যে মন্ত্রের দ্বারা নিজেকে পারফেকশন আনবেন শুদ্ধ অবস্থায়, এটা তোমার দীক্ষা হয়ে গেছে, এটা হয় না। হরিদাস ঠাকুর বলছেন ওই চিন্তামণি বেশ্যাকে,
আমি দিনে দিনে দীক্ষিত হই হরিনামেতে, আমার যতক্ষণ পর্যন্ত সংখ্যানাম না হয়। দীক্ষাকতার মানেই বোঝে না লোকে, দীক্ষাকতার সম্ভব অর্থই লোকে উপলব্ধি করতে পারে না। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ, যেখানে রামচন্দ্র, যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু সবাই সদ্গুরুচরণ আশ্রয়ের রাস্তা দেখিয়েছেন, গুরুসেবা। আর শাস্ত্রে লেখা আছে বিচার ভাগবতে, এবং প্রচুর লোক দেশি বিদেশি, বিশেষ করে ফরেনাররা এবং দেশের অনেক লোক, তারা একটাই প্রশ্ন করে, মহারাজ আমরা কি তাহলে পার হতে পারবো না, কিভাবে পার হব, আমরা কি তাহলে পার হতে পারবো না, আমরা কিভাবে পার হব, পার হওয়ার রাস্তা কি? ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন যে উদ্ধব, একমাত্র তুমি গুরুসেবার দ্বারা পার হতে পারবে, একমাত্র তুমি গুরুসেবার দ্বারা পার হতে পারবে, অন্য কোনো দ্বারা পার হতে পারবে না, কোনো রাস্তা নেই পার হওয়ার, অন্য কোনো রাস্তা নেই। সেটা বলছেন যে ইয়ে ভালো করে শোনো, ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন যে রজস্তমস্য, আমি ভুলে গেলাম বারবার বলি, সত্যঞ্চ উপশমেনচ এতৎ সর্বম গুরু ভক্তা পুরুষেহি অঞ্জসায়েত, কথাটা বুঝছো, রজস্তমস্য সত্যেন, ভালো করে শ্লোকটা শোনো, রজস্তমস, রজতমকে কী করে কাটবে, রজস্তমস্য সত্যেন, সত্যেন মানে যারা সংস্কৃত পড়েছে তারা জানে, এটা হচ্ছে তৃতীয়া বিভক্তি, রজতমকে সতের দ্বারা কাটবে, আর শতকেও কেটে দেবে, শতও দরকার নেই, শত শতগুণ আমার দরকার নেই, আমার দরকার হচ্ছে শুদ্ধ শত, শতগুণদের কী করবে, গীতাটাকে পাঠ করো দেখতে পাবে শতগুণটাও বন্ধনের কারণ, আমার শতগুণ দরকার নেই তো, শতগুণে কী করবো, শতগুণ কেটে শুদ্ধ শত দিয়ে যেতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছে উদ্ধব, উদ্ধব বলছে কী করে পার হওয়া যাবে, বলছে অনায়াসে পার হতে পারবে, লোকে যদি মনে করে এই জড়জগতের বন্ধন কাটার জন্য আমার জন্মজন্ম চলে যাওয়া, হরিভজন কবে করবে, লোকগুলো মূর্খ, তোমার সমগ্র জীবন জন্মের পর জন্ম যদি এই মায়াদেবীর মায়া কাটাতে চলে যায় তাহলে ভজনটা কবে করবে, কেন মায়া তো না কাটালে ভজন শুরু হয় না, তুমি যদি মনে করে দেখো মায়াও থাকবে আমি হরিভজনও করবো, হবে না, মায়া থাকাকালীন অবস্থা হরিভজন হয় না, কাজেই মায়াকে কাটাতে হবে এই জন্মে, পরের জন্মের জন্য অপেক্ষা করা যাবে না। সেখানে বলছেন ভগবান যে উদ্ধবকে, হে উদ্ধব, মায়া জয় তো অতি অনায়াসে হয়, মায়া জয় তো এরকম চুটকিবাজি হয় এরকম, বলে বলো কি, আমাদের লোক তো মায়া জয়ের জন্যই জীবন কাটিয়ে দিল, তা তো ভজন করতে পারল না, ওরা মায়া জয় করতে করতেই সারা জীবন চলে গেল, আর কখন ভজন করবে, কখন ভগবানের কাছে যাবে বুঝতেই পারলো না, ওরা মনে করলো মায়ার সঙ্গে সারা জীবন লড়াই করাইটাই ভজন, মূর্খের দল। হ্যাঁ বলছেন ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন উদ্ধব জেনে রাখো, রজস্তমস সত্যেন, রজতমকে শত দিয়ে কাটো, কেটে দাও, রজস্তমস সত্যেন, আর সত্যকেও কেটে দাও, সত্যঞ্চ উপশমেন চ, ব্রত উপবাস গুরুসেবা এর দ্বারা শতকে কাটো, আর সব কিছু যদি জয়যুক্ত হতে চাও, সর্বাপেক্ষা জয়যুক্ত হতে চাও, তাহলে তোমাকে কী করতে হবে, কী করতে হবে, বলছেন লাস্ট ওষুধ বলে দিলেন, এটা মনে রাখো জীবনে, কোনোদিন ভুলো না এই কথাটা, রজস্তমস সত্যেন সত্যঞ্চ উপশমেন চ এতৎ সর্বম গুরৌ ভক্তা, গুরু মানে গুরুতে ভক্তি, সপ্তমী বিভক্তি, যারা সংস্কৃতি একটু পড়েছেন তারা জানেন, এতৎ সর্বম যা কিছু বন্ধন যা কিছু কষ্ট সব কাটিয়ে দিতে পারবে অনায়াসে, কী করে, বলছেন এতৎ সর্বম গুরৌ ভক্তা পুরুষ হি অঞ্জসা জয়েত, অঞ্জসা মানে ভেরি ইজিলি, অঞ্জসা জয়েত ভেরি অত্যন্ত অনায়াসে জয় করতে পারবে, ভগবান বলছেন এতৎ সর্বম যা কিছু বন্ধন আছে, যা কিছু কাম ক্রোধ আছে, যা কিছু বন্ধন সব অনায়াসে গুরুসেবার দ্বারা হতে পারবে, কিন্তু গুরুর সঙ্গে চালাকি করবে না, গুরুর সঙ্গে যেদিন চালাকি করছো সেদিন তোমার শেষ দিন, কোনো দিন কোনোভাবে গুরুদেব সদ্গুরু বৈষ্ণবের সঙ্গে চালাকি করতে যেও না, তোমার মৃত্যুকে যদি ডেকে আনতে চাও, অনন্ত নরকের পথকে যদি তুমি প্রশস্ত করতে চাও, তাহলে তুমি গুরুদেবের সঙ্গে চালাকি করো, সদ্গুরুকে কোনো দিন কেউ ধোকা দিতে পারে না, আমরা মনে করি গুরুদেবের সঙ্গে একটু চালাকি করে নেবো, আরে
সদ্গুরুর সঙ্গে চালাকি করে যায় না, বরঞ্চ গুরুদেব আমাকে ধোকা দিয়ে দেবে, যা তোর প্রতিষ্ঠা টাকা পয়সা মঠ মন্দির নিয়ে নে, প্রতিষ্ঠা টাকা পয়সা মঠ মন্দির নিয়ে নে, কি চাই তোর, যা নিয়ে নে, আসল জিনিস তোকে আমি দেবো না, আসল জিনিস দেবো না তোকে, ভক্তি দেবো না। আর এই ভক্তিকেই বলা হচ্ছে ভগবান বুঝছে সম্পত্তি। তুমি কোনটাকে সম্পত্তি বলো, কোনটাকে সম্পত্তি বলো? 65 কোটি টাকা এক রাত্রিতে ব্যয় করে, এক রাতে, ওয়ান নাইট এনজয়মেন্ট, ক্যান ইউ ইমাজিন, এক রাত্রি একটা সেট, একটা সেট এনজয় করে, আনন্দ করে একটা রাত্রির 65 কোটি টাকা, চিন্তা করতে পারো কীরকম ছাগল কুকুর। আমরা এই আনন্দ নিয়ে নিয়েছি, ভালো খাবো, ভালো পরবো, গুরু সেবা কী করে হয়? আমি তো গুরু সেবক সেজে রয়েছি, সবাই জানে আমি গুরু সেবা করি, কিন্তু তারা তো জানে না আমি গুরু সেবা আদৌ করতে পারি না, কারণ আমি একলব্যের পদ্ধতি অনুসরণ করছি। একলব্য যেভাবে মহাভারতে একলব্য যেভাবে গুরু সেবা করেছিল, আমি একলব্যের অনুগত্যে গুরু সেবা করছি। আমি তো লোকে জানে না, লোকে ভাবছে আমি গুরু সেবক। গুরু সেবা মানে কি? গুরু সেবা মানে হলো সর্বান্তকরণে গুরুদেবের সন্তুষ্টি বিধান, কে পারে, বদ্ধ অবস্থা সম্ভব কি? গুরুদেব আমি বদ্ধজীব, আমাকে সেবার সুযোগ দেন, যা তুই সেবা কর, করে যদি উঠতে পারিস। বদ্ধ অবস্থায় কখনোই সদ্গুরুর সেবা করা যায় না, হয় না, কিন্তু চেষ্টা করা যায়। সদ্গুরু আমাকে সুযোগ দিলেন, তুই পারবি না, বদ্ধ অবস্থায় যা তুই সেবা কর, সুযোগ দিলেন, কিন্তু বদ্ধ অবস্থায় আদৌ গুরু সেবা হয় না। আমি একটু আগেই বলেছি, যে বস্তুটাকে আমি চোখে দেখতে পাই না, যে বস্তুটাকে আমি আমার বুদ্ধি খাটিয়ে বুঝতে পারি না, যে বস্তুটাকে আমি কোনোরকম বিচার করে অনুভব করতে পারি না, তার নাম হলো গুরুতত্ত্ব। সেই গুরুদেবকে আমি সেবা করে নেবো, আজকে পুষ্পাঞ্জলি দিয়ে দেবো গুরুর চরণে, কোন সাহসে আমি বলতে পারি, কোন স্পর্ধা আমার আছে আমি এই কথা বলতে পারি, আজকে গুরুচরণে পুষ্পাঞ্জলি দিয়ে এলাম। যে গুরুতত্ত্ব গুরুকে দেখতেই পাই না, এই চোখ দিয়ে গুরুকে দেখা যায় না, এই চোখ দিয়ে দেখা যায় একটা 90 বছরের বুড়ো লোক, বুড়ো হাবড়া বসে রয়েছে, এই জড়চক্ষু যেটা দিয়ে মলমূত্র গু আর মেয়ে ছেলে বেটা জেলে দেখা যায়, কুকুর বেড়ালের দর্শন, এই দর্শন নিয়ে কখনো গুরু দর্শন হয় না, খালি মনে হবে 90 বছর একটা বুড়ো হাবড়া বসে রয়েছে, কিছু তো করে না, ও তো শুধু বসে থাকে, এই বুদ্ধি আসবে, যা করার আমরাই তো করি, এটা হচ্ছে গুরু দর্শন। আমাদের দ্বারা হরিভজন কী করে হতে পারে? যতক্ষণ পর্যন্ত গুরুতত্ত্বতে সুপ্রতিষ্ঠিত কেউ না হতে পারে, ততক্ষণ কেউ হরিভজন করে নিয়েছে, এটা গল্প কথা, কোনো দিনও হয় না। যদি এই জীবনে সিদ্ধি লাভ করতে চান, শিগগিরই সমস্ত লাথি ফেলে সমস্ত ঝাঁপিয়ে পড়ুন। যখন মরে যায়, যদি কালকে মরি, আজকের দিনটা সদ্গুরু সেবা করে যাই, এটা হচ্ছে গুরুদেব। গুরু সেবা মানে হলো কৃষ্ণ দেখিয়েছেন, রামচন্দ্র দেখিয়েছেন, রামচন্দ্রের গুরু সেবা শুনলে মাথা খারাপ হয়ে যাবে। রামচন্দ্র অষ্টবক্র মুনিকে গ্রহণ করেছিলেন তত্ত্বজ্ঞানে, আবার বৈশিষ্ঠ্য মুনিকেও তার সঙ্গে শিক্ষা, তার সঙ্গে অস্ত্রশিক্ষা সমস্ত কিছু, কিন্তু যখনই যেখানে গেছেন, এই কী বলে বাল্মীকি মুনি, এই বাল্মীকি বলছি বিশ্বামিত্রমণি বৈশিষ্ট্যমণি না, বিশ্বামিত্রমণি তাকে নিয়ে জঙ্গলে গেছেন, কোনো সময় গেতে সেখানে মিথিলার উপবনে অপেক্ষা করছেন রাত্রিবেলা, সেখানে খবর পেলেন হঠাৎ যে দশরথ মহারাজ এখানে আসবেন কোনো কারণে। কার সঙ্গে দেখা করতে? মিথিলার রাজা জনক মহারাজা, তিনি তত্ত্ববিদ, তার কন্যার সঙ্গে রামচন্দ্রের বিয়ে হবে। কিন্তু যখনই শুনলেন, রামচন্দ্রের নিয়ম হলো মাথা নিচু করে থাকেন, গুরুর সামনে কখনো চরণ ছাড়া মাথায় দেখেন না, কখনো উঠে কথা বলেন না, রামচন্দ্র সবসময় মাথা নিচু করে। যখনই বিশ্বমিত্রমণি বলছেন যে রামলালাকে, যে দশরথজি মহারাজ কাল পাধার রায় এখানে আসছেন, তিনি রামচন্দ্র শুনছেন কিন্তু কোনো যাতা বলছেন না, কিছু বলছেন না, নিজের ইচ্ছা প্রকাশ করছেন না। গুরুদেব বলছেন, তুমি কি তাকে দর্শন করতে ইচ্ছা হয়? অনেকদিন তো আমার সঙ্গে এসছো জঙ্গলে। গুরুজি, আপনার যা ইচ্ছা, আপনার যেটা ইচ্ছা সেটাই, তা তুমি দর্শন করতে চাও কি না, আপনার যেটা ইচ্ছা সেটাই, কোনো কথা আমার নিজের ইচ্ছা নাই। এরকম ধরনের বিনম্র ভাব যে রামচন্দ্র প্রদর্শন করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ তো বিভিন্ন লীলা করেছেন, গৌরচন্দ্র গুরুচরণ আশ্রয়ে লীলা দেখিয়েছেন, কৃষ্ণ ভগবান যখন সেখানে, যেখানে তোমার সন্দীপনী মুনির আশ্রমে গেলেন,
সেখানে কিভাবে চৌষট্টি দিনেতে চৌষট্টি বিদ্যা আয়ত্ত করলেন, সেইখানে তিনি গুরুদেবের দক্ষিণা দিয়েছিলেন, মনে আছে? গুরু সেবার জন্য সেখানে গুরুপাদ পদ্ম এই কথাটা প্রায়ই বলতেন, বাবা কৃষ্ণ সুদামা বিপ্রের সঙ্গে তাকে কাঠ নেই, জ্বালানি নেই, এই যে শিষ্যরা রয়েছে আশ্রমে রোজ রান্না করতে হয়, কোনো কাঠ জ্বালানি নেই, কৃষ্ণ এবং সুদামা বিপ্রকে পাঠিয়ে জঙ্গলে যাও, জঙ্গলে কাঠ কেটে আনো। এখন যদি গুরুদেব একটা শিষ্যকে বলে দুটো কাঠ নিয়ে আয়তো বাজারে যা, তো হ্যাঁ তো আপনি করুন, খালি বাজার এখান থেকে এখানে যাবে, গাড়ি দিয়ে দেবে তাও করবে না। আর তাই জঙ্গলে গেলেন, ঘন জঙ্গলে গিয়ে কৃষ্ণ কাঠ কেটে সুদামা বিপ্রকে দুজনে মিলে কাঠ মাথায় বোঝাই করে, এবার এদিকে বিদ্যুৎ এবং ঝড় এমন দুর্যোগ শুরু হলো, সারা রাত্রির গাছের তলায় বসে কাঁপছেন, ঠান্ডায় বৃষ্টি পড়ছে, অজরে কোথাও জায়গায় যেতে পারছেন না। গুরুসেবার বস্তুটাকে মাটিতে ফেলে দেবো তা নয়, গুরুসেবার বস্তুটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, গুরুসেবার বস্তুতে উপেক্ষা করলে অপরাধ হয়, ওই জন্য গুরুসেবার বস্তুতে মূল্য দিচ্ছা দেওয়ার জন্য উনি মাথা থেকে নামিয়ে নিচে রাখেননি, সারা রাত মাথায় ধরে রেখেছেন, ভাগবতে আছে। সকালবেলা যখন সন্দীপনী মুনি পাগলের মধ্যে খুঁজছেন যে আমি নিষ্ঠুর, এই দুটো বাচ্চা ছেলেকে জঙ্গলে পাঠালাম কাঠের জন্য, হায় হায় এরা বোধহয় মরেই গেছে, এই যে বাঘসিংহ খেয়ে নিয়েছে, হায় হায় আমি কত নিষ্ঠুর, জঙ্গলে কাঁদতে কাঁদতে খুঁজছেন কোথায় গেলে, চিৎকার করছে কৃষ্ণ সুদামা, তখন দেখছেন দুটো ছেলে কচি ছেলে গাছের তলায় মাঠে দাঁড়িয়ে রয়েছে কাঠের বোঝা নিয়ে, যে কাঁদতে কাঁদতে ওদের জড়িয়ে আদর করে নিয়ে এলেন। লাস্টে তো যখন ভগবান শ্রীকৃষ্ণ গুরুদক্ষিণা দিয়ে যখন ফিরলেন, তখন তো সন্দীপনী মুনি দু হাত তুলে আশীর্বাদ করেছিলেন কৃষ্ণকে, কৃষ্ণকে আশীর্বাদ করছেন, ভগবানকে আশীর্বাদ করা যায় ভালোবাসায়, যারা সেই অবস্থায় উঠেছেন প্রেমে তারা ভগবানকেও আশীর্বাদ করেন। নন্দ মহারাজ কৃষ্ণকে বলে যাতো বাবা আর খরম দুটো নিয়ে আয়তো তাড়াতাড়ি, কৃষ্ণ মাথায় করে খরম দুটো নিয়ে আসছে, সবই করা যায়, কি দরকার ভালোবাসা প্রেম। সেখানে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যখন তার গুরুদক্ষিণা হিসাবে তার ছেলেটাকে নিয়ে এলেন, কোথা থেকে তলায় চলে গেছে যমরাজে, যমরাজের ওখানে গিয়েছিলেন, যমরাজকে যে আমার এখানে তো নেই, আমার এখানে নেই, তারপর কৃষ্ণ খুঁজতে খুঁজতে সেখান থেকে নিয়ে এলেন। গুরুচরণে যখন তার ছেলেকে উপহার দিলেন, আর তারপর তার ব্যবহার তার গুরুসেবা দেখে গুরুদেব দুহাত তুলে আশীর্বাদ করেছেন, লেখা আছে ভাগবতে, তোমার যে কোনো সময় যে কোনো অবস্থায় তোমার শাস্ত্রের সমস্ত বেদ বেদান্ত উপনিষদ যত শাস্ত্র আছে তোমার মুহূর্তের মধ্যে মনে পড়ে যাবে, তোমাকে আর দুবার দেখতে হবে না, বলছে অজাত যে আমি তোমার স্বতঃস্ফূর্তভাবে বেরোবে সমস্ত শাস্ত্রের বিচার বেদ বেদান্ত উপনিষদ যে যা জিজ্ঞাসা করবে সঙ্গে সঙ্গে শাস্ত্র বেরোবে। দু হাত তুলে আশীর্বাদ করেছেন সন্দীপনী মুনি, তাহলে এবার বিচার করো গুরুদেবের কত ক্ষমতা, এই গুরুদেব বসে রয়েছেন, তিনি যদি চান তিনি কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো, গান বাওয়ার সময় গেয়ে যায়, মাইকটা নিয়ে কীর্তন করে গেলাম কিন্তু গানের মানেটা আমি বুঝলাম না, কৃষ্ণ তোমার তুমি কৃষ্ণকে দিতে পারো, তুমি যদি চাও কৃষ্ণকে দিয়ে দিতে পারো, কিন্তু সেই গুরুদেবকে আমি উপেক্ষা করি, আমি গুরুসেবা বুঝি না, সর্বাত্মকরণে সমস্ত জঞ্জাল দিয়ে জঞ্জালের মতো ফেলে দিয়ে একমাত্র গুরুচরণে থাকতে হবে, কোনো জায়গায় কোনো নজর দিলে চলবে না, তাহলে সিদ্ধি হবে না, ওই জন্য গুরুচরণের সেবার জন্য সর্বদা অতীন্দ্রিয় প্রহরী হিসাবে আমাদের জীবন কাটাতে হবে, নাহলে কোনোরকমভাবে গুরুসেবা হয় না। গুরুদেবের গুরু একটু যদি চোখের জল ফেলেন গুরুদেব, তাহলে আমার পক্ষে সর্বনাশ, যদি গুরুদেব একটু চোখের জল ফেলেন আমার জন্য সেই চোখের জল আমাকে পুড়িয়ে দেবে। যুধিষ্ঠির মহারাজের রক্তটা মাটিতে পড়তে দেননি, মাটিতে পড়লে পৃথিবীর সর্বনাশ হয়ে যাবে, যুধিষ্ঠির মা রক্তপাত হয়েছিল, যুধিষ্ঠির সঙ্গে সঙ্গে ধরে নিয়েছেন, কেন যদি মাটিতে পড়ে যুধিষ্ঠির মহারাজের রক্ত পৃথিবীর সর্বনাশ হয়ে যাবে। সেই জন্য সদ্গুরু কি বস্তু সেটা অনুভব করতে হবে, বাজারের কথায় কান দিতে হবে না। প্রভুপাদ বলছেন আপনারা জগতের কথায় প্রবিষ্ট হয়ে জীবনটাকে সর্বনাশ করছেন, এরকমভাবে জীবনটাকে সর্বনাশ করতে হবে না, আপনারা সবাই মন দিয়ে হরিকথা শ্রবণ করুন দিন রাত। বিদেশিদের এত আগ্রহ, সারা পৃথিবী থেকে বিদেশি, ফ্রান্স ইটালি আমেরিকা রাশিয়া সমস্ত জায়গার লোকে আনন্দে আটখানা, আমাদের এখানে লোকের কোনো আগ্রহ নেই, ঘুরছে পিছে খাচ্ছে নরকে যাচ্ছে, হরিকথা হলেও হয় না হলেও হয় এই ধরনের বিষয়, এই ধরনের অবস্থা। যাই হোক অনেক কথা বলবার আর সময় পাচ্ছি না, যাই হোক তো গুরুতত্ত্ব হিসাবে যেগুলো সব আলোচনা করলাম তাতে লাস্ট আলোচনায় বললেন তদ্বিজ্ঞানার্থম, তদ্বিজ্ঞানার্থম স্বগুরু মেভাবী গচ্ছেত
সমিত পাণি সৌথিয়াম ব্রহ্মনিষ্ঠম। কৃষ্ণ যে কাঠটা সংগ্রহ করেছে এটা গুরুসেবার যে যোগ্য, বোঝা গেল, গুরুসেবার যে যোগ্য হচ্ছে তাতে কৃষ্ণ যার মাথার কাঠটাকে মনেছেন সমিত, সমিত মানে সমিত পাণি সৌথিয়াম ব্রহ্মনিষ্ঠম, এই এই কাঠটাকে তিনি বলছে যজ্ঞের উপহার, যজ্ঞে আমি আহুতি দেব। আর বদ্ধজীবের জীবনে এই যে সমিত এটার মানে হলো আত্মনিবেদন, গুরুচরণে আসা, আমি দীক্ষা নিয়ে নিজে হয়ে গেছে, ও তো গুরুমাই বলে দিয়েছে আর কি, দীক্ষা ওভাবে হয় না, দীক্ষা একটা লম্বা পদ্ধতি, বিশাল পদ্ধতি, মৃত্যুর পরেও সিদ্ধি লাভ করলে সেখানে গিয়ে গুরুদেবের আনুগত্য করতে হবে, সিদ্ধি লাভ হওয়ার পরেও যদি নিত্য জগতে যায় সেখানে গিয়েও দেখবে গুরুদেবের সখী রূপ মঞ্জরী স্বরূপ, সেখানে গিয়েও গুরুদেবকে ভালোবাসতে হবে। আর এখানেই আমরা ভালোবাসি না, গুরুদেবের স্বরূপ জানলাম না, এ আবার একটা কি বসে রয়েছে বেকার, কিছু করে তো না, সবই তো আমরাই করি, বুড়ো হাবড়া ব্যক্তি, এই হলো আমাদের গুরুদর্শন। এইভাবে কোনোদিন ভগবত প্রাপ্তি হয় না, লোকে মিথ্যে কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, ইন্টারনেটে অনেক মিষ্টি মিষ্টি কথা চলছে। এই কাল না পরশু দিনই মিন্দাপুরের একজন এম এ পাস মহিলা অন্যান্য ভক্ত এসে কান্নাকাটি শুরু করে দিল, এই যে দেবগোপালের কাছে এলাম, ছুটে গেলাম ওখানে গিয়ে কান্না আরম্ভ করেছি, মহারাজ আমি আমার ছেলে ইন্টারনেটে খুঁজে বলে দিয়েছেন এইগুলো শুনবে, এই কথা শোনার এম এ পাস তিনি শিক্ষিকা, তার পুরো ফ্যামিলি শিক্ষিত, কাঁদতে আরম্ভ করলো, বলছে মহারাজ আমাদের কী উপকার হয়েছে, এখানে শাসন আছে, যে কথার মধ্যে কোনো শাসন নাই, লোকে তেল মেকানো কথা সেটা তো হরিকথা নয়, আমি লোকে তেল মেকানোর জন্য আমি মিষ্টি কথা বললে আমার তো বেশি প্রণামই পড়বে, আমি যদি আজকে মিষ্টি কথা বলি সারা পৃথিবী থেকে কোটি কোটি ডলার আসবে আমার কাছে, সারা পৃথিবী থেকে কোটি কোটি ডলার আমার কাছে আসবে, খালি মিথ্যে কথা বলবো, মিষ্টি কথা বলবো, ওদেরকে একটু সান্ত্বনা দেবো, আমি তা করিনি, আমার তোমাদের প্রণামীর দরকার নেই। এই জন্য এই অকৈতব্য সত্য কথাগুলো শ্রবণ করতে হবে, গুরুতত্ত্বে প্রতিষ্ঠিত হতে হবে, জীবনটা শুনতে যখন তখন জীবন চলে যাবে, কোনোরকম সময় আমার দেহের কষ্ট হবে, আমি কী করে স্বেচ্ছাচারিতা বল, ওই মহারাজের কাছে যদি আমি যাই তাহলে তো আমি নিজের ইচ্ছা মতো চলতে পারবো না, কাজে ওনার কাছে যাবো না, তাহলে কী করে হবে, আমার স্বেচ্ছাচারিতাটাকে বলিদান না দিলে আমি কী করে ভগবানের কাছে যাব, হবেই না, কারণ সদ্গুরু তো তোমাকে বাঁচাবে, তোমাকে শাসন করবে বাঁচাবে, তাহলে কী করে হয়, হয় না। যাই হোক, প্রথমে শুরু করেছিলাম কি দিয়ে, সেই দিয়ে শুরু কর শেষ করলাম, সেটা হলো গুরুর অনুগ্রহের নৈব অপমান পূর্ণ প্রশান্ত এ বাঞ্ছা কল্প দুর্বশ্যকে বাসিন্দু ভবিষ্য পতিতানং পাবন ভবিষ্ণভ্যো নমো নমঃ। কোনো কোশ্চেন থাকলে বলতে পারো, কারোর যদি কোনো প্রশ্ন থাকে, না প্রশ্ন নেই, ঠিক আছে, আমি যখন আলোচনা প্রসঙ্গে হরিকথা বলে আলোচনা, তোমরা তো শোনো না, তাই তোমরা এই প্রশ্নগুলো করো। আমি সেদিনকেও আলোচনা ওই ফরেনারদের কাছে ইংরেজি হচ্ছিল, ইংরেজিতেই বেশি হয় এখন, বাংলা প্রায় কমেই গেছে, কি করব, এ তো দুর্ভাগা লোক, আমি কোথাও যাইও না। সেখানে আলোচনা প্রসঙ্গে আমি বলছিলাম যে পরীক্ষিত মহারাজ, সে যখন জানতে পারলেন যে সাত দিন পরে তার মৃত্যু হবে, তখন সমস্ত লোক যত ঋষিমুনি আছে বিভিন্ন উপদেশ করলেন, কিন্তু কাউর উপদেশটাই মনঃপূত হলো না। যখন সুখদেব গোস্বামী এসে উপস্থিত হলেন, তখন সুখদেব গোস্বামীর চরণে তিনি আত্মনিবেদন করলেন, করে বললেন গুরুদেব আমাকে বাঁচান, কী অনুষ্ঠান করব, যে আজকে যে আমার সাতটা দিন মাত্র বাকি, আমি যে চলে যাব জগৎ থেকে, এমন কোনো ভজনের একটা রাস্তা বলুন যাতে আমার জীবনটা মঙ্গল লাভ করে, চরম মঙ্গল। সেটি ভাগবতে অনেকবার আমি আলোচনা করেছি। পরীক্ষিত মহারাজ প্রশ্ন করছেন যে আমার এমন কোনো ভজনের রাস্তা বলুন যাতে আমি চরম মঙ্গল লাভ করতে পারি। পরীক্ষিত মহারাজকে সুখদেব গোস্বামী প্রথমেই বললেন, হে রাজন, তোমাকে আমি যে কথা আলোচনা করব ভগবত তত্ত্ববিজ্ঞান তুমি শ্রবণ করবে ভগবত তত্ত্ববিজ্ঞান, কিন্তু তার আগে তোমাকে কিন্তু একটা কথা আমি বলছি, তুমি মরে যাবে, তুমি মরে যাবে, তুমি মরে যাবে, তুমি মরে যাবে, এই কথাটা তুমি ভাবো কন্টিনিউয়াসলি, ইউ উইল হ্যাভ টু থিঙ্ক দ্যাট ইউ আর গোয়িং টু ডাই এনি টাইম এনি মোমেন্ট, এটা ভাবো, তুমি মরে যাবে রাজন, মরে যাবে। এটা বললেন পরীক্ষিত মহারাজ কে সুখদেব গোস্বামী বললেন, হে রাজন, ত্বাম তু মরিষ্যে ইতি অচিন্তয়, তুমি মরে যাবে রাজন, এই কথাটা বারবার ভাবো,
একটু ভুলো না, কারণ তুমি তো তাহলে তত্ত্বজ্ঞানে তোমার মন বসবে না। আবার যখন সাত দিন হরিকথা হয়ে গেল, দিন রাত একটা টাইমে বন্ধ হয়নি, সাত দিন সাত রাত সমানে চলছে। তারপরে যখন শেষে সুখদেব গোস্বামী হরিকথা শ্রবণের করিয়ে যখন চলে যাচ্ছেন, তখন শিষ্যকে আশীর্বাদ করে গেলেন, শিষ্য কাঁদছেন আর বলছেন, গুরুদেব আমি আপনার পুরো সম্পূর্ণ অনুগ্রহ লাভ করেছি, আপনার পূর্ণ কৃপা লাভ করেছি আজকে, আমি অনুগৃহীত অস্মি কৃতার্থ অস্মি ভবতা করুণাত্মনহা। নিজে বলছেন পরীক্ষিত মহাব যে গুরুদেব অনুগৃহীত অস্মি কৃতার্থ অস্মি অনুগৃহীত অস্মি। শিষ্য গুরুদেবকে বলছেন, গুরুদেব কৃতার্থ অস্মি অনুগৃহীত অস্মি ভবতা যত করুণাত্মনহা শ্রাবিত যচ্চ মে অনাদি নিধনম হরিম অনাদি নিধম অনন্ত অমৃত কথা আপনি কৃষ্ণের শ্রবণ করেছেন গুরুদেব, আমি অনন্তকাল আপনার কাছে ঋণী। গুরুদেব যখন চলে যাচ্ছেন, শিষ্যকে বললেন পরীক্ষিত মহারাজকে বললেন, হে রাজন ত্বম তু মরিষ্যে পশুবুদ্ধি মিমম জহি, হে রাজন তুমি মরে যাবে, এই পশুবুদ্ধি ত্যাগ করো। এ আবার কী কথা, সাত দিন আগে যখন হরিকথা শ্রবণ করা আরম্ভ করেছিলেন তখন বলবেন রাজন তুমি মরে যাবে এটা বারবার চিন্তা করো, আর সাত দিন পর হরিকথা শ্রবণের পর বলছেন রাজন তুমি যে মরে যাবে, তুমি যে মরে যাবে এটা যে পশুবুদ্ধি, পশুবুদ্ধি এটা ফেলে দাও। তম তু মরিষ্যে পশুবুদ্ধি ইমাম জহি, ইমাম এটাকে কেটে ফেলে দাও, রাখবে না। এ আবার কী মানে হলো, মানে এই হলো যে বদ্ধজীবের মৃত্যুর কোনো সমাধান নাই। যারা হরিকথা শ্রবণ করবেন গুরু মহারাজ গুরু বৈষ্ণবের কাছে, তাদের মৃত্যু সমাধান হয়েই রয়েছে, তারা তো অমৃত পেয়ে গেছেন। কারণ গীতা ব্যাখ্যা হচ্ছে ইংরেজিতে, অন্তত বোধহয় আটটা না দশটা ক্লাস হলো প্রথম থেকে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে ইংরেজি ব্যাখ্যা শুনলে তুমি পাগল হয়ে যাবে আনন্দে। সেখানে সম্পূর্ণ বলা আছে কৃষ্ণ অর্জুনকে কিরমভাবে উপদেশ করছেন, দেহটা অনিত্য, মৃত্যু যখন তখন হবে, কিন্তু মৃত্যু বলে কোনো কথাই নেই। যিনি অমৃত লাভ করেছেন তিনি জানেন মৃত্যু বলে কোনো কথাই নেই, এটা একটা ফেক টার্ম, একটা অলিক কথা। মৃত্যু বলে তো কিছু নেই, আছে মৃত্যু বলে কিছু, কিন্তু সমাধান নেই কখন, কাদের জন্য, বদ্ধজীবের জন্য। যেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বললেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরো পরাণি, বললেন না, হে অর্জুন এই যেমন পুরনো কাপড় নষ্ট হয়ে গেলে ফেলে দেয় যে নতুন কাপড় পরে, তথা বিহায় শরীরানি নবানি গৃহ্ণাতি নরো অপরাণী। এই যে বললেন কাপড় নষ্ট হয়ে গেলে অন্য কাপড় নেয়, সেরকম এই দেহটাকে ফেলে দেবে আবার একটা দেহ করবে, তোমার ইচ্ছা হয় তুমি করো, তোমার ইচ্ছা হয় করো, ভালো করে সংসার করো, অসুবিধে কী আছে, কেউ তো বারণ করেনি। তুমি ইচ্ছা অজ্ঞান অন্ধকারে ডুবে থাকো, ভালো করে খাও দাও মোজ করো আরাম করো, কেউ তো বারণ করেনি, কিন্তু তোমার সংসার যাবে না, মৃত্যুর কোনো সমাধান নেই বদ্ধজীবের। কিন্তু যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন মৃত্যু বলে কোনো কথাই নেই, কিন্তু মৃত্যু আত্মার তো কোনো মৃত্যু নেই, সাংখ্য দর্শনের এটাই তো মূল কথা, কোনটা মূল কথা সাংখ্য দর্শনের, যে আত্মার কোনো মৃত্যু নাই, অসংখ্য আত্মা আছে, ভগবান শ্রীকৃষ্ণ বিভু চৈতন্য। আর সাংখ্য দর্শনে যে ২৪টা তত্ত্ব আছে, অর্থাৎ পঞ্চকর্মেন্দ্রিয় পঞ্চ জ্ঞানেন্দ্রিয় তারপরে পঞ্চ তন্মাত্র ইত্যাদি সব আমি হিসাব করে দেখিছি অনেকবার, তোমাদের সমাজ শুনভাগ্য নেই, ধৈর্য নেই, তোমরা যা খুশি করো। আরে ভাণ্ডারা করে হবে কি, গৌরকিশোর বাবাজি বলছে আমাদের ভাণ্ডারা হলো হরিকথার ভাণ্ডারা, কী করবে, খাবে আর হাঁকবে, ভাণ্ডারা করে কী করবো, হরিকথার ভাণ্ডারা কর, এটাতে লোকের মঙ্গল হবে। গৌরকিশোর বাবা বলছেন আমাদের ভাণ্ডারা, আমাদের মতো কাঙালের ভাণ্ডারা হলো হরিকথার ভাণ্ডারা। কাজে আর কি প্রশ্ন থাকতে পারে তোমার বলো, বাঞ্ছা কল্পদরশিকে বাসিন্দ পাচ্ছ পথি তানং পাবন বৈষ্ণভ্যো নমো। যারা যে ভক্তরা তাদের তখন যখন দেহটা নাশ হয়ে যাবে
প্রথম কথা হলো অমৃত কাকে বলে, এটা প্রথম কথা। যে সব ব্যক্তিরা অমৃতের আস্বাদন পেয়েছে, ভালো কথা। অমৃতের আস্বাদন মানে কি করে হলো, কি করে পাওয়া যায়? অমৃতের আস্বাদন মানে হলো বৈকুণ্ঠ জগতের আস্বাদন। কি করে পাওয়া যায়? বৈকুণ্ঠ বস্তুকে চোখে দেখা যায় না, একমাত্র একটা রাস্তা বাণী সেবার মাধ্যমে, হরিকথার মাধ্যমে, তাও উপযুক্ত জায়গা, যেখানে সেখানে হরিকথা শুনলে হবে না। তাহলে এবার প্রশ্ন হলো, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, অমৃত কাকে বলে? যদি আমি প্রশ্ন করি অমৃতর মানে কি বুঝেছেন, আপনি তো সদ্গুরুচরণ আশ্রয় করেছেন, আমি যদি আপনাকে বলেন, প্রথমে আপনি আমাকে উত্তর দিন অমৃত মানে কি, অমৃত কাকে বলে? কুম্ভমেলায় যে মেলা হয় সেখানে গেলে কি অমৃত পাবো? হ্যাঁ, ওটা কী, ওটা তো বলছে অমৃত, তাহলে আর কোন অমৃতের কথা বলছি? ভগবান শ্রীকৃষ্ণ তার উত্তর দিয়েছেন, আপনারা হরিকথা শোনেন না বলে হাজার হাজার হরিকথা ইন্টারনেটে, পাঁচটা চ্যানেলে হাজার হাজার, শুনে আপনি এই জীবনে শেষ করতে পারবেন, কিন্তু শোনবার লোক যারা শুনছে শুনছে। সেখানে বলা আছে, বারবার আমি উত্তর দিয়েছি, সেখানে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ গোপিকাগণকে বলছেন, মই ভক্তির হি ভূতানাম অমৃতত্বায় কল্পতে। মই ভক্তি, মই মানে আমাতে, আমাতে যারা ভক্তি করে এই ভক্তিটাই অমৃত। অমৃত বলে কোনো কিছু খাওয়ার জিনিস নয়, হেন বলছে মই ভক্তির হি ভূতানাম অমৃতত্বায় কল্পতে, আমার চরণে যারা ভক্তি করে তারাই হচ্ছে অমৃত। তাহলে ভক্তি কারা করে? যারা গুরুচরণ আশ্রয় করেছে, যারা বাস্তবিক গুরুকে ভালোবেসেছে, যারা বাস্তবিক গুরু সেবা করছে, তাদের সংসারটাও গুরু সেবা। তারা যদি ছেলে মেয়েকে খেতে দেয় ওটাও গুরু সেবা, যদি নাও উপলব্ধি করে তাদের সংসারই জড় সংসার, বোঝা গেল? তারা যদি ছেলে মেয়েকে খেতে দেয় সেটাও তাদের গুরু সেবা। মূর্খের দল, কেউ বোঝে না কি বললো, ছেলে মেয়েকে খেতে দেওয়া গুরু, হ্যাঁ ছেলে মেয়েকে খেতে দেওয়া হলো গুরু সেবা। যদি এটা উপলব্ধি করতে পারেন সেই জন্মে বলতে পারবেন এই কথাটা, আমি অমৃতের আস্বাদন পেয়েছি। এখন বলতে পারবেন না, এখন বললে মিথ্যে কথা বলা হবে, আগে অনুভব করতে হবে। কি আনন্দ তখন, কেড়ে নিলে মালা, আপনার সব কিছু কেড়ে নিয়ে বললো তুই কেড়ে নে যা, আমি চললাম। মীরাবাই কী করেছিল, বিষ দিয়ে মেরে ফেলছে, সব কিছু করছে, তা বলে জঙ্গল দিয়ে একা যাচ্ছে রাজনানী, এত সুন্দরী এত জঙ্গল দিয়ে যাচ্ছে, কেউ কিছু করতে পারছে না, কেন জানে কৃষ্ণ রক্ষা করবে, বাঘ সিংহ জঙ্গল দিয়ে যাচ্ছেন, মীরাবাই কিছু ভয় পেয়েছিল? কার উপলব্ধি আছে? সংসারটাই ত্যাগ হলো না, আর কী করে অমৃত আস্বাদন হবে? সংসারে থাকতে হবে, আমি বলছি না সংসার ছেলে পালিয়ে যেতে, কিন্তু সংসারে থাকতে হবে আলগাভাবে, সংসারে থাকতে হবে। যেমন ধরে গায়েতে অত্যন্ত তেল মাখলাম, জলে নামলাম, জল এক ফোঁটা পদ্ম পাতার মতো, কিন্তু অত বলা সোজা কাজে অত সোজা না, এগুলো থাকলে তাহলে আর নিরন্তর, যদি দুবেলা খাওয়া বন্ধ হয়ে যায় তাও চলবে, কিন্তু হরিকথা যারা বন্ধ করে দিয়েছে তাদের তাদের ভগবত চরণে প্রাপ্তির কোনো সম্ভাবনা নাই, নাই, নাই। তৃষন্ত বললাম, যারা জীবনে হরিকথা শোনা বন্ধ করে দিয়েছে তাদের কোনো দিনই ভগবত প্রাপ্তির কোনো সম্ভাবনা নাই, তিন সত্য করে আমি বললাম। যদি দিনের মধ্যে দুবেলা খাওয়া বন্ধ হয়ে যায় ভালো, কিন্তু হরিকথা যেন বন্ধ না, হরিকথা রোজ চলবে। যদি এই জীবনে পালন করতে পারেন তাহলে ভগবত প্রাপ্তি হতে পারে, তা নাহলে প্রাপ্তি হবে না। আমি মিথ্যে কথা বলবো না সন্তুষ্টি করবার জন্য। যাই হোক, আর কোনো প্রশ্ন আছে? হ্যাঁ, আগে এই অবস্থায় উন্নীত হতে হবে।